বন্ধুরা, ফারজানার সাথে মেঘ, ঝর্ণা ও পাহাড়ের পথে ভ্রমণ সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আপনাদের নিয়ে যাব রাঙামাটি কাপ্তাইয়ের বিলাইছড়ি উপজেলার দুটি ঝর্ণায়, মুপ্পোছড়া ও নকাটা ঝর্ণায়। তো দেরি না করে চলুন শুরু করি। আমি একদম সামনে এসে বসে আছি। আসসালামু আলাইকুম, ফারজানা অ্যান্ড ফয়সালস ব্লগে আপনাদেরকে ওয়েলকাম করছি। আমি ফারজানা, আমি একাই, কারণ হচ্ছে যে ব্লগটি আপনারা দেখতে যাচ্ছেন সেই ব্লগটি আসলে আমি একাই পরিচালনা করব। লাইফের ফার্স্ট টাইম আমি একা কোথাও ঘুরতে যাচ্ছি। অনেক দিন ধরে আসলে পাহাড়, ঝর্ণা এগুলো দেখতে মন চাচ্ছিল। কি করব, কি করা যায়, এই চিন্তা করতে করতে আপনাদের ভাইয়া এবং আমি মিলে ডিসিশন নিলাম যে তাহলে সিঙ্গেল ট্রাভেল করতে হবে, কারণ বাচ্চাদেরকে নিয়ে তো আসলে আমি যেতে পারবো না পাহাড়ে। তো যেই কথা সেই কাজ, আস্তে আস্তে চিন্তা করলাম যে ওকে ফাইন, তাহলে এই প্রিপারেশনই নেই, একা আমি যাব কোথাও এবং ও যাবে কোথাও। তো যাই হোক, ফাইনালি প্ল্যান এক্সিকিউট হচ্ছে। আমারটা আগে শুরু হচ্ছে। মেহেরপুর থেকে ঢাকায় যাব। ঢাকা থেকে রাতে 11টায় শ্যামলীর বাস রাঙামাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। সেখানে থেকে যাব কাপ্তাই থেকে চলে যাব একদম বিলাইছড়ি হয়ে 3টা ঝর্ণা দেখব। ধূপপানি ঝর্ণা, তারপরে মুপ্পোছড়া ঝর্ণা, নকাটা ঝর্ণা। সাথেই থাকবেন। আর ডেফিনেটলি ফারজানা অ্যান্ড ফয়সালস ব্লগকে অনেক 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 বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দোয়া তো অবশ্যই করবেন। তো চলেন, লেটস ক্রিয়েট নিউ মেমোরিজ। তুমি ঝর্ণায় যাচ্ছ আমাদের রেখে? হ্যাঁ বাবা, তোমাদের রেখে যাচ্ছি, কারণ তোমরা তো এখনো যেতে পারবে না। ঠিক আছে, একটু বড় হও, তারপর নিয়ে যাবো। ওকে বলে ওকে মা, বলে ওকে মা, ওকে মা। ওকে, বাস ইজ হিয়ার। বাসে উঠে যাচ্ছি একা একা, বাবা ছেলে এই যে। ঠিক আছে, সাবধানে যাও। পারবো তো? অবশ্যই পারবে, ভালোভাবে ফিরে আসো। যাও যাও যাও। বাই বাই বাবা, বাবার কাছে লক্ষ্মী হয়ে থেকো। ফাইনালি আমাদের বাস চলছে। আমরা এখন পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি সাইড ঘেঁষে চলে যাচ্ছি কাপ্তাই। ঘড়িতে এখন সময় 6টা 48 বাজে। আমাদের যদিও কাপ্তাই বাস স্ট্যান্ডে পৌঁছে যাওয়ার কথা ছিল, বাট আমাদের একটু লেট হয়ে গেল। ঘুম থেকে উঠেই পাহাড় দেখছিলাম, দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, আবার কখনো কাছে। ফাইনালি কাপ্তাই। এটা হচ্ছে কাপ্তাই বাস স্টপেজ।
এই বাসে আমরা এসেছি 9 ঘন্টার জার্নি শেষে কাপ্তাই এসে পৌঁছালাম, আর তার আগে করেছি আরও 7 ঘন্টা জার্নি। সো বুঝতেই পারছেন কি পরিমাণ টায়ার্ড এবং কি পরিমাণ এক্সস্টেড আমি, বাট ইয়েস ভালো লাগছে। মনটা খারাপ লাগছে বাচ্চাদের জন্য, বাট তারা সবাই ওকে। সকালে দেখলাম বাবার কাছে দুজন ঘুমোচ্ছে, সো এই জন্য একটু রিল্যাক্সও লাগছে যে না ঠিক আছে। দেখা যাক, আমরা হয়তো এখন একটু নাস্তা করব এই রেস্টুরেন্টটায়। এখন সকালে আমরা নাস্তা করব। সকালে নাস্তা ডিম আর খিচুড়ি। নাস্তা করা শেষ করলাম, ট্রেকিংয়ের জন্য জুতা কিনলাম, এখন যাচ্ছি ট্রলারে উঠবো। ট্রলারে উঠবো হচ্ছে বিলাইছড়ির উদ্দেশ্যে। চলেন গাইস, টোটাল আমরা আছি 17 জনের একটা টিম। এটা আমাদের রিজার্ভ করা বোট, ইঞ্জিন চালিত ডেফিনেটলি। আর আপনারা যারা আসবেন এখানে একটু বড় টিম হলেই ভালো হয়। কই যাব? সবাই বসে পড়েছি, শিমু আপু, আন্টি, ওকে। তো আমরা যাচ্ছি বিলাইছড়ি। ওয়াও ওয়াও, লিটারালি আমি একদম সামনে এসে বসে আছি, এনজয় করছি। সুপার সুপার সুপার, অনেক সুন্দর, পুরো ব্লু হয়ে আছে পানি। kaptailake এটা ফার্স্ট টাইম আমার, মিসিং ইউ। আমরা এখন আসলে এন্ট্রি করতে যাচ্ছি। এখানে একটা আর্মি ক্যাম্প আছে বিলাইছড়ি উপজেলায়। এখানে কতক্ষণ হয়েছে, 1 ঘন্টা হয়েছে আমরা আসছি। তো এর মাঝে একটা ক্যাম্প, ওখানে আইডি কার্ড নিবে সবার এবং সবার ছবি তুলবে। আমরা ছবি তুলতে যাচ্ছি, চলেন। আর্মি ক্যাম্পে যাই। চলে আসছি, আমরা এখন কটেজে উঠবো। এখানেই একটা ছোটখাটো পাহাড় বাইতেছি রিসোর্টে যাওয়ার জন্য। এই যে আমাদের কটেজ, কটেজ থেকে একটু ভিজবো ঝর্ণায় যেহেতু, সেই জন্য ড্রেসটা একটু চেঞ্জ করলাম। আশা করছি খুব সুন্দর ঝর্ণা দেখবো। হ্যালো বেবি, নাম কি? হ্যালো হ্যালো হ্যালো, কি সুন্দর, মাশাআল্লাহ। আমরা এখন যাচ্ছি নকাটা ঝর্ণা আর হচ্ছে মুপ্পো ঝর্ণা দেখতে। আমরা এখন একটা বাইকে বসছি, বাইক আমাদেরকে একটু আগায় দিবে। বাইকের ভাইকে নাম কি? হ্যালো, শক্তিমান। শক্তিমান ভাইয়ের বাইকে আমরা এখন নকাটা ঝর্ণা আর
মুপ্পোছড়া ঝর্ণায় যাচ্ছি। যদিও উনি পুরোটা যাবে না, কিছুটা আমাদের একটু আগায় দিয়ে আসবে। তো চলেন যাই, লেটস গো। তো আমরা যেহেতু বাইকে এসেছি তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখন অন্যদের জন্য অপেক্ষা করছি। এরা যতক্ষণে আসবে তারপরে আমরা এই রাস্তা দিয়ে যাব। বর্তমান রাস্তার অবস্থা অনেক খারাপ, মানে একটা উঁচু পাহাড় থেকে নিচে নামছি। সেফলি নামতে চাই, সেফলি যেতে চাই এবং সেফলি আমার বাচ্চাদের কাছে, আমার বোরের কাছে আবার পৌঁছাইতে চাই। আমাদের আন্টি আর আমি হাঁটছি। আন্টি কেমন লাগতেছে? অনেক ভালো। আন্টি কিন্তু এর আগে বান্দরবনে ট্রেক করছে, এটা আন্টির সেকেন্ড টাইম। সো এরকম মানুষ দেখলে আমরা আরো ইন্সপায়ার হই। আমরা কেন পারবো না? আন্টি যদিও ইয়াং, আমাদের মতোই, আন্টি বান্ধবীটাই। এমা এই তো পাহাড়ের মজা, কিছুক্ষণ হাঁটা, কিছুক্ষণ জিরানো, মজা, আবার ছুটে চলা। এখন আমরা ঝিরিপথ ক্রস করব। সুন্দর আকাশ, সাথে পাহাড়। আহা, এত কষ্টের মধ্যেও জীবনটা আসলে সুন্দর, এটাই মনে হয় যখন এরকম প্রকৃতির দেখা পাই। ফার্স্ট টাইম না? পেয়ারা খাচ্ছি আর একটা পাড়া ক্রস করতেছে। পাড়াটার নাম কি? এটা নামটা বলতে পারতেছি না। নাম না জানা পাড়া। ভালো বলছেন আপু, পেয়ারাটা মজার। সামনে জাম্বুরা আছে, পারলে এখানকার জাম্বুরা কিন্তু মজার। পাহাড়ে সবকিছু মজা। পিঠা দিলে ওই যে জাম্বুরা গাছ। নাম কি? রমিতা। রমিতা, সুন্দর দিদি ভাই। এই যে দারুণ কুলকুল শব্দে বয়ে চলছে পানি। এই শব্দটা আমার শুনলে খুব রিল্যাক্স লাগে। আমার ব্যাগটা এখন গাইড ক্যারি করছে, গাইড দাদাকে দিয়ে ব্যাগ নামাচ্ছি। আসলে অনেক দিন হাঁটার অভ্যাস নাই, আমার খুবই কষ্ট হচ্ছে, বাট পরিবেশ এত সুন্দর, পরিবেশটা দেখলে সব কষ্ট দূর হয়ে যায়। আমাদের গাইড অনেকক্ষণ ধরে বলছে আর 1 ঘন্টা লাগবে, আর 1 ঘন্টা লাগবে। দেখি আসলে 1 ঘন্টা লাগবে কিনা। দাদা 1 ঘন্টা লাগবে? হ্যাঁ, লাগবে না? ওকে। প্রচন্ড গরম, গরমে বেশি ক্লান্ত লাগতেছে। এছাড়া হাঁটতে খুব একটা অসুবিধা হচ্ছে না। এখন জাস্ট পাহাড়ে উঠছি উঠছি, শেষ নাই।
আসতে চাইলে আসলে অনেক স্ট্যামিনা দরকার। পাহাড়ে আসতে চাইলে সেরকম প্রস্তুতি নিয়ে আসবেন, মেন্টালি, ফিজিক্যালি, আর অবশ্যই স্যালাইন সাথে রাখবেন। ওই যে দূরে কুলকুল শব্দে বয়ে চলছে স্বচ্ছ জলধারা। এমন ঠান্ডা পানিতে একটু গা ভিজিয়ে নিয়ে আবার হাঁটা শুরু। পাহাড়ে আসলে এটাই একটা ব্যাপার, রাস্তার মাঝে মাঝে কষ্ট আবার শান্তি। পুরো রাস্তা, ও মাই গড, পড়ে না যাই। বন্ধুরা, মূল ঝর্ণায় যাওয়ার পূর্বে এরকম ছোট বড় কয়েকটি অনিন্দ সুন্দর ক্যাসকেটের দেখা পেয়ে যাবেন। ফাইনালি মনে হয় মুপ্পোঝরা যাব। একটু জিরিয়ে নিচ্ছে, চলেন যাই। মিট দি বিউটিফুল ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা, সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনুভুরে যৌবন তাপসী অপর্ণা। ভালো লাগছে অনেক। এত কষ্ট করে এত রাস্তায় মনে হচ্ছিল যে কেন আসতেছি, বাট এখন আর মনে হচ্ছে না। না, এখন আর মনে হচ্ছে না একদমই। আন্টি, মনে হচ্ছে কি সার্থক, লিটারেলি সত্যি ভীষণ ভালো লাগছে। পানির ছোঁয়ায় মনে হচ্ছে সমস্ত কষ্ট নিমেষেই শেষ হয়ে গেল। এই তো বন্ধুরা, আপনাদেরকে সঙ্গে নিয়ে মুপ্পোছড়া ঝর্ণা দেখে এবারের গন্তব্য নকাটা ঝর্ণা দেখাবো আপনাদেরকে। আর সেটার জন্য মুপ্পোছড়া থেকে কিছুটা নামতে হবে, নিচে যাচ্ছি নকাটা ঝর্ণায়। আর প্রকৃতি তো দেখছেন, আপনাদের জন্য কি অপার সৌন্দর্য নিয়ে অপেক্ষা করে বসে আছে। জলদি জলদি চলে আসুন বন্ধুরা, এখন আছি নকাটা ঝর্ণায়, and this is the ঝর্ণা।